হারানো দিও বয়ে চলে যায় কুলে হারানো দিও বয়ে চলে যায় কারো মোহন বাঁশি শুনে নদী সাগর পানে ধায় নদী বয়ে যায় কারো মোহন বাঁশি নদী নিরবধি বয়ে চলে চলেছে আজ পর্যন্ত দেশে দেশে কালে কালে এর কুলে কুলে গড়ে তুলেছে শহর বন্দর গ্রাম নতুন নতুন সভ্যতা প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে ওঠে নীল নদের পাড়ে দজলা ও ফোরাত অববাহিকায় মেসোপটেমীয় ও ব্যাবিলনীয় সভ্যতা সিন্ধু নদের তীরে হরপ্পা ও মহেঞ্জোদারো আর টাইবার নদীর তীরে রোম নগরী যাকে কেন্দ্র করে পরবর্তীতে রোমান সাম্রাজ্য গড়ে ওঠে ভারতবর্ষীয় হিন্দু পুরাণ এবং গ্রিক ও রোমান উপাখ্যানের পাশাপাশি রামায়ণ ও মহাভারতের কিছু উপাদানের কথাও এসেছে নদীর নামকরণের বেলায় গ্রেকো রোমান পুরাণের অনেক জায়গায় নদী ও নারী এক হয়ে গেছে যেমন হয়েছে আমাদের পদ্মা গঙ্গা যমুনা বাংলাদেশকে বলা হয়ে থাকে নদীমাতৃক দেশ সারা দেশে জালের মতো বিছিয়ে আছে শত শত নদী এর অনেকগুলো নাব্যতা হারালেও এখনও দেশের প্রধান চলাচল নৌনির্ভর দেশে রয়েছে 800 অধিক নদী এবং মোট নদীপথ রয়েছে 24,140 কিলোমিটার বুড়িগঙ্গা তুরাগ বালু আর শীতলক্ষা রাজধানী শহর ঢাকাকে ঘিরে রেখেছে একটি বলয়ের মতো এ বেষ্টনীর সামষ্টিক আয়তন 111 কিলোমিটার হারা নদী বয়ে চলে যায়। বাংলাদেশের মানুষ বর্ষাকালকে উপভোগ করে ভিন্ন মাত্রায় ছেলেমেয়েরা এ সময় খাল বিল নদী নালায় শরতের কাশফুলে নদীর তীর যখন ভরে ওঠে তখনও নদী কিন্তু পুরো বর্ষার আমেজ নিয়ে থাকে বহমান।
বসন্ত সুখের কালে রে, শুভ বসন্ত সুখের কালে রে, প্রাণের বন্ধু নারে দেশে, প্রেম নালে জ্বলছে। আজ আমরা দেখব যমুনা নদী। প্রাচীন কাল থেকে এই নদীর উৎপত্তি স্থল ব্যবসা বাণিজ্য এবং যাতায়াতের দিক থেকে গুরুত্বপূর্ণ হওয়ায় ইতিহাসে ব্রহ্মপুত্র এবং যমুনা বাংলাদেশের দ্বিতীয় ও বিশ্বের দীর্ঘতম নদীসমূহের মধ্যে অন্যতম। তিব্বত, চীন, ভারত এবং বাংলাদেশের ভূখণ্ড জুড়ে রয়েছে এর অববাহিকা অঞ্চল। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহ যমুনা নামে অভিহিত।
ডালে মাথায় লইয়া ঝাঁপি বসায় ওরে রে বন্ধু কোথায় রইলা রে শুভ বসন্ত সুখের কালে রে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের নদী তীরবর্তী অবৈধ দখলদারদের